গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মিস্টার অ্যান্ড মিসেস সাধুকা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম চায় গরমের সাথে। তো কর্তাকে গরম গরম চা দিয়ে দিয়েছি, সঙ্গে আমারও নিয়ে নিয়েছি। তাহলে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো কর্তাবাবু, একটা দুটো কথা বলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে একটা সানডে, ছুটির দিন। প্রত্যেকেই আজকে বাড়িতে আছো এবং সুন্দর, সুস্থ, স্বাভাবিক আজকের দিনটা কাটাবে হাসি খুশি, ভালো মন্দ খাওয়া দাওয়া। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আবার দেখা হবে। ওকে। আজকে ওয়েদারের অবস্থা খুবই খারাপ, মেঘলা আকাশ আর হু করে হাওয়া দিচ্ছে। সকাল সকাল গিন্নি আজ আমার টিফিন করে দিয়েছে। আজকে টিফিনে হচ্ছে আলুর তরকারি আর সঙ্গে হচ্ছে লুচি। যাই হোক, এখন টিফিন খেয়ে আমাকে যেতে হবে বাজারে। দেখি আজকে কি পাওয়া যায়। একটু চিকেন, একটু মাছ আমার ইচ্ছা আছে। অনেকদিন বাড়িতে চিকেন খাওয়া হয়নি। আবার কাল থেকে আমি উড়িষ্যায় চলে যাব। উড়িষ্যায় গেলে খুব একটা মাছ ভালো পাওয়া যায় না। তো আজকে একটু মাছ খাবো, গিন্নির হাতে রান্না। দেখা যাক, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আসছি আমি। দাদা, মূলোটা ওজন করো। সিম কত করে দাদা? একটু কম হবে না কিছু? আমাদের এখানে রবিবারে ক্যারাম খেলা জমে উঠেছে। চলো দেখাই বাজারটা কি এসেছে। মূলো, এখানে আছে মেথি শাক, এই যে মেথি শাক,
আর এখানে কি আছে দেখি, টমেটোর আছে, সিম আছে। কদিন আগেই আমি সিম কিনে এনেছিলাম, সেই সিম এখনও রান্না হলো না। বুধবারেই গেছিলাম বাজারে, আর আজকে গিয়ে রবিবার, তো সেই সিমই পড়ে আছে। আবার কর্তা আজকে বাজার থেকে এক গাদা সিম নিয়ে এসেছে, আর এনেছে এই যে ফুলকপি। চলো এবার রান্নাঘরে গিয়ে দেখাই ওখানে কি রেডি হয়ে আছে। এখানে চিকেন ম্যারিনেশন করে নিয়েছি, আর আছে মাছ, 2 পিস মাছ উনি এনেছে ওনার জন্যে। আগামীকালই বেরিয়ে যাবে উড়িষ্যার ট্যুরে, তো ওখানে মাছ খাওয়া হয় না বলে বললো আমার জন্যে আজকে 2 পিস মাছ রান্না করে দেবে, আর তোমরা চিকেন খেয়ে নেবে। আর তার সঙ্গে হবে, এইখানে আমি পুড়িয়েছি টমেটোর, আর এই যে বেগুন, এটা এবার ছাড়িয়ে রেডি করে আবার তোমাদের কাছে আসছি। তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আজকে আমাদের এই সিজনের প্রথম বেগুন পোড়া। তো বেগুন ছাড়িয়ে টাড়িয়ে আর টমেটো ছাড়িয়ে রেডি করে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ, তলায় কাঁচা লঙ্কা, ধনেপাতা আর ম্যাগি মশলা। আজকে বেগুন পোড়াটা আমি আমার মেয়ের পছন্দের করব। ও ম্যাগি মশলা দিয়ে বেগুন পোড়াটা খেতে খুব ভালোবাসে। তাহলে চলো শুরু করা যাক। কড়াই তেলও আমি দিয়ে দিয়েছি। তাহলে আগে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজাভাজি করে নেব। আর আমার মেয়ে এমনি বেগুন পোড়ায় কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা ধনেপাতা দিয়ে পছন্দ করে না। ও এই ম্যাগি মশলা দিয়ে বেগুন পোড়া বেশি পছন্দ করে, ওই জন্যে আজকে ওরই পছন্দে করলাম। আর এইদিকে ক্যারাম খেলা হচ্ছে না, তো সবাই একদম হই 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 করে নাচছে। তো আমার পেঁয়াজটা ভাজাভাজি হয়ে গেছে, আমি এর মধ্যে কিছু মশলা দেবো। তো একটু আদা রসুন বাটা আগে দিয়ে দিলাম। তো রুটির মশলাগুলো আমার সব দেয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে এগুলো কষে নেব। তো বেগুনটা আমি নেড়ে ঘেটে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে মেশাবো ম্যাগি মশলা পরিমাণ মতো। এই যে একটা প্যাকেট, এর অর্ধেকটা মেশাবো, 1.5খানা বেগুন আছে। এবার দেবো ধনেপাতা কুচি, আর দেবো নুন আর মিষ্টি। তাহলে ম্যাগি মশলা দিয়ে মেয়ের পছন্দের বেগুন পোড়া আমার রেডি। তোমরা পারলে একবার ট্রাই করো। কর্তার এখানে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি হচ্ছে, মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, এটা ততক্ষণ ফুটুক।
এবার চলো আজকের রান্নাটা কি হলো একবার দেখিয়ে দিই। এখানে আছে বেগুন পোড়া, চিকেন কষা, আর এটা হলো ভাত। তাহলে রান্না শেষ, এবার খাওয়ার পালা। গুড ইভিনিং বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, আর এখন আমাদের এখানে হালকা হালকা ঠান্ডা পড়েছে, ওই জন্য একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি। তো সকাল থেকে ভিডিওটা চলছে, এখন তো শেষ করতে হবে। আর এই দেখো আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ চলে এসেছে, প্রদীপদা আর কণিকাদির একমাত্র ছেলে। চলো একবার দেখাই কার্ডটা। এই হলো বর্ণ ওয়েটস অঙ্কিতা। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করব। আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে আজকেকার মতো সবাইকে টাটা।